সকালে জলসা, সকালে জলসা। নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল ভিশন নিবেদিত শামসের মল্লিক পরিচালিত সেই আপনার আমার নিত্যদিনের সুরের অনুষ্ঠান সকালের জলসা। আজ সকালের জলসায় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন স্বনামধন্য সঙ্গীত শিল্পী গোপা সেন। নমস্কার দিদি, তোমাকে সুস্বাগত সকালের জলসা অনুষ্ঠানে। আর আসতে পেরে খুব ভালো লাগছে। বাহ, আমাদেরও আপনাকে পেয়ে ভীষণ ভালো লাগছে। আর গোপাদির সঙ্গীতকে যারা আরো সুন্দর করবেন, আসুন তাদের সাথে আলাপ করিয়ে দিই। তবলায় রয়েছেন সুপ্রিয় দে এবং কিবোর্ডে রয়েছেন কৌস্তব রায়। আর গোপাদি তো আছেনই সুরে। চলুন তাহলে দিদির গান শুনি আগে। দিদি, তোমার প্রথম নিবেদন, প্রথমে তুমি কি গান শোনাবে? প্রথমে 22শে শ্রাবণ তো কিছুদিন আগে গেল। হ্যাঁ, ছাড়া ছিল আমাদের, উনি পথ প্রদর্শক আমাদের জীবনে। ওনার গান দিয়ে ওনারকে স্মরণ করি। রবীন্দ্রনাথ দিয়ে শুরু করা মানেই একটা অন্য মেজাজ তৈরি হয়ে যাওয়া। চলো তাহলে। কবে আমি বাহির হলাম, কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলে তোমার
সুন্দর দিদি, পরের নিবেদন শুনবো, তবে তার আগে জানবো তোমার এই সঙ্গীত সাধনার শুরু কবে থেকে? শুরু তো অনেক ছোটবেলায়, আচ্ছা। প্রায় 6-7 বছর বয়সে বাহ। আমার মায়ের কাছে প্রথম আচ্ছা। শুরু। তারপরে ধীরে ধীরে আগে প্রথমে আমার যারা স্থানীয় যারা গুরু ছিলেন তাদের কাছে, তারপর শিখেছি উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছি ডক্টর অমিয় রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের কাছে, পণ্ডিত। আচ্ছা। তারপর রবীন্দ্রসঙ্গীত শিখেছি সুমিত্রা সেনের কাছে, বাহ। গৌতম মিত্র। তারপর দক্ষিণীতে কিছুদিন শিখেছি। বাহ। চলছে। বহু গুরুর কাছে তোমার শিক্ষা গ্রহণ এবং তার প্রতিফলন এই মুহূর্তে পর্দায় আমরা উপভোগ করছি। তাহলে চলো পরের গান শুনবো। পরের কি গান তোমার? পরের গান একটা আধুনিক গান শোনাবো, গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের জানি না ফুরাবে কবে সবার উপরে ছবি। আচ্ছা, হ্যাঁ, সবার উপরে সবার উপরে ছবি, সুচিত্রা সেন আর উত্তম কুমার। যেহেতু উত্তম কুমার এটা বাঁচলাম কেন কিছুদিন আগে তো ওনার মৃত্যুবার্ষিকী গেছে, সেই হেতু ওই গানটাই বাঁচলাম ওনার অভিনীত ছায়াছবিতে। উত্তম কুমারকেও শ্রদ্ধা জানানো হলো, পাশাপাশি সুচিত্রা সেনকেও একসঙ্গে স্মরণ করলাম। চলো দিদি তাহলে। জানি না ফুরাবে কবে এই পথ যাওয়া, জানি না ফুরাবে কবে এই পথ যাওয়া। চলো চলো আঁখি মোর জল ভরা মেঘে যেন ছাওয়া। চলো চলো আঁখি মোর জল ভরা মেঘে যেন ছাওয়া। জানি না ফুরাবে কবে এই পথ যাওয়া। পদধ্বনি শুনে তার আমি বারে বারে, পদধ্বনি শুনে তার আমি বারে বারে ছুটে যাই দ্বারে। ঘুম ভেঙে যায় আমারি কাদায়, শুধু খেলা করে হায়। চলো চলো আঁখি মোর জল ভরা মেঘে যেন ছাওয়া। জানি না ফুরাবে কবে এই পথ যাওয়া। আকাশে উঠেছে ঝড়, কান পেতে শুনি তার ভাষা। তবে কি বেঁধেছি আমি বালুচরে বাসা, বালুচরে বাসা। দীপ বুঝি নিভে যায়, মন নাহি মানে। দীপ বুঝি
জল ভরা মেঘে যেন ছাওয়া, ছলো ছলো আঁখি জল ভরা মেঘে যেন ছাওয়া, জানি না ফুরাবে কবে এই পথ ছায়া। এই গানটিও ভারী সুন্দর নিবেদন তোমার। তোমার শুনবো আরো গান, তবে তার আগে দিদি নিয়ে নেব ছোট্ট একটি বিরতি। সঙ্গে থাকুন বন্ধু, এক্ষুনি ফিরছি গোপাদিকে সাথে করে। সকালে জলসা, সকালে জলসা। ফিরে এলাম ছোট্ট একটু বিরতির পর, আর আপনারা রয়েছেন সকালের জলসায়, আর সকালের জলসায় রয়েছেন গোপা সেন, সরাসরি দিদির গানে। এবারে আমি আবার একটা আধুনিক গান শোনাচ্ছি, গীতা দত্তের, কথা অনল চট্টোপাধ্যায়ের, সুর কানু ঘোষের, বহু পুরনো গান, ওই সুর ভরা দূর নীলিমায়। বাহ, চলো দিদি। ও সুর ভরা তোর নীলিমা, ওই তারা ঘেরা সনসীমা, যেথা চন্দ্রকলা বাগানায় মোর মন আজ হতে চায়।
খুব সুন্দর, খুব সুন্দর। দিদি এর পরের গান শুনবো। এরপর পরের গান একেবারে মাটির গান, লোকসঙ্গীত, বাহ, বাহ, বাহ। একটা ঝুমুর গান শোনাচ্ছি, লিলিক দিদি লিলো গো। বাহ, লোকগান, গ্রাম বাংলার মানুষদের মাটির কথা, বাংলার তাদের চাল চলন, প্রেম বিরহ, রীতি নীতি, রাজনীতি জড়িয়ে রয়েছে যে গানের মধ্যে, তাই তো লোকগান। তাহলে শুনি। ও লিলিক দিদি লিলো লো, সাল তালে বেলা ডুবিলা। ও লিলিক দিদি লিলো লো, সাল তালে বেলা ডুবিলা। আড়িলো ঘোড়ার নদীতে বাণ পড়িলা দিদি লিলো লো, সাল তালে
ভালো দিদি, ভীষণ ভালো লাগলো, কিন্তু আমরা সময়ের হাতে বাঁধা, তাই এসো দিদি। আর গান ঠিকই শুনতে পারবো না, তবে পারবো তোমাকে ছোট ছোট উপহার সহযোগে সম্মাননা জানাতে। চলো তাই করি। তোমার জন্য রয়েছে সকালের জলসার তরফ থেকে একটি উত্তরীয়, রয়েছে একটি স্মারক, সকালের জলসা দেখবে আর চায়ে চুমুক দেবে বলে একটি কফি মগ, সকালের জলসার শামসুল মল্লিক এবং চ্যানেল ভিশনের তরফ থেকে রয়েছে একটি শংসাপত্র শুধুমাত্র তোমার জন্য দিদি। খুব ভালো থেকো, অশেষ ধন্যবাদ। তোমাকে অনেক অনেক ভালোবাসা। খুব ভালো থেকো, গানে গানে থেকো। আর আপনাদেরও জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, চ্যানেল ভিশনের সাথে থাকুন। সকালে জলসা, সকালে জলসা।